আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবং বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল 56 ইঞ্চি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বর 01845061884, 01347198584। এই নাম্বারে কল করে অনলাইন করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। এটা হলো আপনার কোনিয়ন ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব, এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক দেখেন, খুব সুন্দর, দেখেন খুব সুন্দর চকলেট কালার, অফ হোয়াইটের ভিতরে চকলেট কালার ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইনটা। অফ হোয়াইট বলে কিন্তু অফ হোয়াইট, কিন্তু পাখাটা কিন্তু অনেক চওড়া, কিন্তু অনেক বাতাস, অনেক হেভি, এবং পাখাটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না, জং ধরবে না এবং মরিচা পড়বে না। এবং ডাস্টবিন কিন্তু ধুলা পড়ে, ধুলাটা আপনি হালকা ডাস্টারে যারা মারবেন ধুলাটা পড়ে যাবে। কিন্তু খুব সুন্দর সিলিং ফ্যানটা এবং আনকমন নতুনত্ব। দেখেন এই যে বক্সটা, দেখেন বক্সটা কীভাবে লাগাছে, 3টা পাখা কিন্তু, এবং সর্বোচ্চ বড় সাইজের সিলিং ফ্যান 56 ইঞ্চি। আর মডেল নাম্বার মধ্যে সিগমা মডেল নাম্বারটা। অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান, দর্শক অনেক বাতাসালা সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই কোনিয়ন ব্র্যান্ডের সিলিং ফ্যান কিনতে পারেন। বিখ্যাত ব্র্যান্ড কোনিয়ন, সবার মুখে কিন্তু পরিচিত এই ব্র্যান্ডটা। কোনিয়ন ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। আর দর্শক, এর ভিতরে আমাদের 4টা কালার হবে, যখন যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। দেখেন 4টা কালার দেখে যদি আপনাদের, এই দেখেন অফ হোয়াইট, ব্লু, ব্ল্যাক, মেরুন, 4টা কালার। দর্শক যেমন যেটা ভালো লাগছে সেটা নিতে পারেন। অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 3 পাখা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এবং মোটরটা দর্শক কিন্তু অরিজিনাল কপারের মোটর, মানে অরিজিনাল কপার, 100% কপারের তৈরি মোটরটা, এবং অনেক হেভি, অনেক মজবুত এবং দীর্ঘমেয়াদী টেকসই, অনেক হেভি। অরিজিনাল কোনিয়ন খোদাইকৃত লেখা দিতেন, খোদাইকৃতভাবে লেখা দেবেন, কোনিয়ন খোদাইকৃত লেখা দেবেন, এবং 20 অনুমতি খোদাইকৃত লেখা দেখবেন। খুবই সুন্দর সিলিং ফ্যানটা। আর দর্শকেরা পাবেন কোম্পানির তরফ থেকে পাবেন আমরা 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিপ্লেসমেন্ট 7 বছর, যে কোনো সমস্যা হবে, জ্বলে যাবে, পুড়ে যাবে, এবং যে কোনো সমস্যা হবে 7 বছর একদম চেঞ্জ, এটা দিয়ে নতুন একটা নিয়ে যাবেন, একদম চেঞ্জ, 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং সাশ্রয় মূল্য এবং গ্যারান্টি সহকারে আমরাই দেবো আপনাদের হাতে তুলে। খুবই সুন্দর সিলিং ফ্যানটা দেখেন, আনকমন। দর্শক, এটা প্রাইসটা রাখবো আপনি অনলি 3550 টাকা, মাত্র 3550 টাকা পাবেন অরিজিনাল 3 পাখা কোনিয়ন ব্র্যান্ডের সিলিং ফ্যান এবং 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। আর দর্শক, আমার চ্যানেল থেকে কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে। যদি ঢাকার ভিতরে করে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক, আমার অ্যাড্রেসটাও বলে দেবো। স্টার্টার 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বর 01845061884, 01347198584। এই নাম্বারে কল করে অনলাইন করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফিজ।